ओम शांति। आजकेर तारीख हलो 2 জানুয়ারি 2021। बाबा साकार मुरली। आजकेर मुरलीते बाबा बोलेछेन, मिष्टी बाच्चारा, बाबार श्रीमतेर रेगार सम्मान राखार अर्थ हलो मुरली कखनो मिस ना करा, प्रतिटी आदेश पालन करा। तो बाबा जे सम्मान की करे आमरा रक्षा करब, सेटा होच्छे आमादेर मुरली कखनो मिस करा जाबे ना, बाबार प्रतिटा आदेश आमादेर पालन करते हबे। प्रश्नते बाबा बोलेछेन, बाच्चारा केउ जदि तोमादेर जिज्ञासा करे सन्तुष्ट ओ प्रसन्न आछो, तबे तोमादेर कोनो आवाज प्रतिभावे देवा उचित। तो बाबा बोलछे, केउ जदि बोले आमादेर तोमरा सन्तुष्ट आछो, तो कोन आवाज आमादेर देवा उचित। तो उत्तरे बाबा बोलेछे, बोलो अधीर अपेक्षाय छिलाम ब्रह्मेर ऊर्ध्वे जिनि थाकेन ताके पावार, ताके पेये गेछि, ताछाड़ा आर कि चाय, जा पावार छिलो पेये गेछि। तोमादेर अर्थात ईश्वरीय बाच्चादेर कोनो ब्यापारे आर आग्रह नेई, बाबा तोमादेर आपन करेछेन, तोमादेर माथाय मुकुट रेखेछेन, तबे कोन ब्यापारे आर परोया करार आछे। ओम शांति। बाबा बोझान बाच्चादेर बुद्धिते अवश्यई थाकबे जे बाबा हलेन बाबा ओ टीचारो सुप्रीम गुरु, एटा अवश्यई जेन स्मरणे थाके, एई स्मरण जेन कखनो शेखाते पारे ना। बाबा बोलछे एई स्मरण केउ कखनो शेखाते पारे ना, एकमात्र बाबा प्रतिकल्पे एसे शेखान। तिनि हलेन ज्ञानेर सागर, पतित पावन, एटा एखन बुझते पारा जाय। जखन ज्ञानेर तृतीय नेत्र प्राप्त हय, बाच्चारा बुझते तो पारे किन्तु बाबा की भूले जाए। तबे टीचार गुरु आबार स्मरणे आसबे किभाबे, माया हलो खुबई प्रबल, जार तीन रूपेर महिमा थाका सत्त्वेओ तीनके भूलिए दे, एतटाई सर्वशक्तिमान। बाच्चाराओ लेखे, बाबा आमी भूले जाए, माया एमन प्रबल, ड्रामा अनुसारे हलो खुबई सहज। बाच्चारा मने करे एरकम केउ कखनो होते पारे ना, तिनि हलेन बाबा टीचार सद्गुरु, सत्यि सत्यि एते गल्पकथा इत्यादिर कोनो ब्यापार नेई, अंतर थेके बोझार ब्यापार, किन्तु माया भुलिये देय। माया बोले आमी पराजय स्वीकार करे निले तबे प्रति पदे अत्याधिक लाभ, कदम कदमे पदम हबे किभाबे, देवताराई पदम अर्थात पायर चिन्ह देवा हय, सकलेरटा तो दिते पारा जाय ना, एटा हलो ईश्वर प्रदत्त पाठ, मानुषेर ना, एई पाठ कखनो मानुष प्रदत्त होते पारे ना। जदिओ देवतादेर महिमा करा हय, तबुओ किन्तु उच्चतमेर चेयेओ उच्च हलेन एकमात्र बाबा, एछाड़ा ओनार ब्रह्मा बाबार आर कृतित्व कि आछे। आज व्यावसायिक आसन, आगामीकाल राजत्वेर आसन, एखन तोमरा पुरुषार्थ करछो ओइरकम लक्ष्मीनारायण होवार। तोमरा जानो जे एई पुरुषार्थी अनेके फेल करे, पढ़ाशुना ताराई करबे जारा कल्प पूर्वे पास करेछिलो। वास्तवे ज्ञान हलो खुबई सहज, किन्तु माया भुलिये देय। बाबा बोलेन निजेर चार्ट लेखो किन्तु लिखते पारे ना, कत आर बसे लिखबे, जदि लेखे तखन तुमि बुझते पारबे जे बड़ जोर 2 ঘন্টা স্মরণে ছিলাম। সেটাও তারাই বুঝতে পারবে যারা বাবার শ্রীমত অনুসারে চলবে। বাবা তো বোঝেন এই বেচারাদের লজ্জা বোধ হয়, না হলে তো শ্রীমতকে বাস্তবিত করা উচিত, কিন্তু 2%ই সকলে চার্ট লেখে। বাচ্চাদের শ্রীমতের রেগার্ডও অতটা নেই, মুরলি পাওয়া সত্ত্বেও পড়ে না।
মনে অবশ্যই লাগে, বাবা তো বলেন সত্যি আমরা মরলেই পড়ি না, তো বাকি আর সকলকে কি বোঝাবো? শরণের যাত্রা, ওম শান্তি। আত্মাদের পিতা আত্মারূপী বাচ্চাদের বোঝাচ্ছেন, এটা তো বাচ্চারা বরাবর বুঝতে পারে যে আমরা হলাম আত্মা, আমাদের পরমপিতা পরমাত্মা পড়াচ্ছেন। আর কি বলেন, আমাকে স্মরণ করলে তোমরা স্বর্গের মালিক হবে। এতে বাবাও এসে গেলেন পাঠ আর পাঠ করাতে, তিনি পড়াচ্ছেন, তিনিও এসে গেলেন। সদগতি দাতাও এসে গেলেন, সামান্য শব্দে সমস্ত জ্ঞান এসে যায়। এখানে তোমরা আসোই রিভাইজ পুনরাবৃত্তি করার জন্য, বাবাও এটাই বোঝান, কারণ তোমরা নিজেরাই বলো যে আমরা ভুলে যাই, এই জন্য এখানে আসেই রিভাইজ করার জন্য। যদি কেউ এখানে থাকেও তবু রিভাইজ হয় না, ভাগ্যে নেই। অনুপ্রেরণা একমাত্র বাবাই দিতে পারেন, এই অনুপ্রেরণা একমাত্র বাবা দেন, এতে কাউকে বেশি খাতির করা হয় না, না হলো স্পেশাল পড়াশোনা করানো হয়। টিচার জানে যে এরা হলো ডাল নিস্তেজ, তাই ওদের স্কলারশিপের যোগ্য করে তুলতেই হবে। এই বাবা এইরকম করেন না, ইনি তো একরকমভাবে সবাইকে পড়ান, সেটা হলো টিচারের এক্সট্রা পুরস্কার করানো। ইনি তো এক্সট্রা পুরস্কার কাউকে আলাদা করান না, এক্সট্রা পুরস্কার মানে হলো মাস্টার কিছু কৃপা করেন। এরকম তো যদি পয়সা নেয় বিশেষ টাইম দিয়ে পড়ায় যাতে সে বেশি পড়াশোনা করে হুঁশিয়ার হয়, এক্ষেত্রে তো বেশি কিছু পড়ার ব্যাপারই নেই। এনার তো কথাই নেই, একটাই মহামন্ত্র প্রদান করেন, মন মনা ভব। স্মরণের ফলে কি হয় এটা তো বুঝতে পারো। একমাত্র বাবা হলেন পতিত পাবন, জানো যে ওনাকে স্মরণ করলেই পবিত্র হবে। বাচ্চারা এখন তোমাদের জ্ঞান আছে, যত স্মরণ করবে ততই পবিত্র হবে, কম স্মরণ করলে কম পবিত্র হবে। এটা তো বাচ্চারা তোমাদের পুরুষার্থের ওপর, অসীম জগতের পিতাকে স্মরণ করলে আমরা এমন লক্ষ্মী নারায়ণ হতে পারব। তাদের মহিমা তো প্রত্যেকই জানে, বলেও যে আপনি হলেন পুণ্য আত্মা, আমি পাপ আত্মা। অনেক মন্দির তৈরি হয়ে আছে, সেখানে সবাই যায় কি করতে? দর্শনে তো লাভ কিছু নেই, একে অপরকে দেখে চলে যায়, ব্যাস দর্শন করতে যায়। অমুককে যাত্রায় যাচ্ছে, আমিও যাব, এতে কি হবে? কিছুই না। বাচ্চারা তোমরাও যাত্রা করেছ, যেরকম আর সব উৎসব পালন করা হয় সেই রকম যাত্রা হলো এক উৎসব মনে করা। এখন তোমরা স্মরণের যাত্রাকেও এক উৎসব বলে মনে করো, তোমরা স্মরণের যাত্রাতে থাকো, কেবল একটাই শব্দ মন মনা ভব। তোমাদের এই যাত্রা হলো অনাদি, তারাও বলে এই যাত্রা আমরা অনাদি কাল ধরে করে আসছি, কিন্তু তোমরা এখন জ্ঞান সহযোগে বলো আমরা প্রতিকল্পে এই যাত্রা করি। বাবা এসে এই যাত্রা শেখান, সেই চারধাম জন্ম বাই জন্ম যাত্রা করে। এটা তো অসীম জগতের পিতা বলেন, আমাকে স্মরণ করলে তোমরা পবিত্র হয়ে যাবে। এইরকম তো আর কেউ কখনো বলে না যে স্মরণের ফলে তোমরা পবিত্র হবে। মানুষ তীর্থযাত্রায় গেলে তখন সেই সময় পবিত্র থাকে, আজকাল তো সেখানেও কলুষতা এসে গেছে, পবিত্র থাকে না। এই আত্মিক যাত্রার কথা তো কারোই জানা নেই, তো আগে যখন যারা কেউ তীর্থস্থানে যেত তো সেখানে তারা পবিত্র থাকতো, কিন্তু আজকাল তো সেটাও আর নেই, এতটাই এখন অপবিত্র হয়ে গেছে সকলে। তোমাদের এখন বাবা বলেছেন এই স্মরণের যাত্রা হলো সত্যিকারের, সেই যাত্রায় তারা পরিক্রমায় বের হয়, তবুও যেমনকার তেমনই থাকে, চক্র কাটতেই থাকে। যেমন ভাস্কোদামা দাগামা পৃথিবীর পরিক্রমা করেছিল, সেটাও তো চক্র পরিক্রমা করা না। গানও আছে, চারিদিকে ঘুরে বেড়ালাম,
তবুও সর্বক্ষণ রয়ে গেলাম দূরে দূরেই। ভক্তি মার্গে তো কিছু প্রাপ্তি হতে পারে না, ভগবান প্রাপ্তি কারোরই হয় না। ভগবানের থেকে দূরেই থাকে, পরিক্রমা করে আবার বাড়ি এসে পাঁচ বিকারে ফেসে যায়। সেই সব যাত্রাগুলি হলো মিথ্যা। বাচ্চারা, এখন তোমরা জানো এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ, যখন কি নাকি বাবা এসেছেন। একদিন সবাই জেনে যাবে বাবা এসেছেন, ভগবান শেষ পর্যন্ত প্রাপ্ত হবে। কিন্তু কিভাবে এটা তো কেউ জানে না। মিষ্টি মিষ্টি বাচ্চারা এটা তো জানে যে আমরা শ্রীমতের আধারে ভারতকে আবার স্বর্গে পরিণত করছি, ভারতের ওই নাম তোমরা করবে। ওই সময় আর কোনো ধর্ম হয় না, সমগ্র বিশ্ব পবিত্র হয়ে যায়। এখন তো অনেক ধর্ম আছে, বাবা এসে তোমাদের সমগ্র বিশ্বের নলেজ শোনান, তোমাদের মনে করিয়ে দেন তোমরাই সেই দেবতা ছিলে। তারপর আবার ক্ষত্রিয় সেই তোমরাই বৈশ্য, তারপর শূদ্র হও, এখন সেই তোমরাই ব্রাহ্মণ হয়েছ। এই আমি সেই এর অর্থে বাবা কত সহজে বোঝান, ওম অর্থাৎ আমি আত্মা, আবার আমি আত্মা ওই রকম চক্র আবর্তন করি। তারা তো বলে দেয় আমি যে আত্মা সেই পরমাত্মা, পরমাত্মাই হলো সেই আত্মা, একজনই নেই যার আমি সেই এর অর্থ জানা আছে। বাবা তাই বলেন, এই যে মন্ত্র আছে এটা সর্বক্ষণ স্মরণে রাখা উচিত, চক্রবুদ্ধিতে না থাকলে তবে চক্রবর্তী রাজা হবে কিভাবে। এখন আমরা এই আত্মারা হলাম ব্রাহ্মণ, আবার সেই আমরাই দেবতা হব। এটা তোমরা আর যে কাউকে জিজ্ঞাসা করো কেউ বলতে পারবে না, তারা তো 84 জন্মের অর্থ বোঝে না। ভারতের উত্থান আর পতন এর কথা প্রচলিত আছে, এটা ঠিক আছে শতপ্রধান, শত রজতম সূর্যবংশী চন্দ্রবংশী বৈশ্যবংশী। এখন বাচ্চারা তোমরা সব বুঝতে পেরে গেছো। বিচ্রু বাবাকে জ্ঞানের সাগর বলা হয়, তিনি এই চক্রে আসেন না। এরকম নয় যে আমরা জীব আত্মাই পরমাত্মা হয়ে যাই, না, বাবা নিজের সমান নলেজফুল করে তোলেন, নিজের সমান গড করেন না। এই কথাটা খুবই ভালো করে বুঝতে হবে, তবে বুদ্ধিতে চক্র আবর্তিত হতে পারবে, যার নাম সদর্শন চক্র রাখা হয়েছে। তোমরা বুদ্ধি দিয়ে বুঝতে পারো আমরা কিভাবে এই 84 চক্রে আসি। এতে সব কিছু এসে যায়, সময় এসে যায়, বর্ণ এসে যায়, বংশ তালিকাও এসে যায়। বাচ্চারা, এখন তোমাদের বুদ্ধিতে এই সমগ্র জ্ঞান থাকা উচিত, নলেজ থেকে উচ্চ পদ প্রাপ্ত হয়, নলেজ থাকলে অন্যান্যদেরও দিতে পারবে। এখানে তোমাদের কোনো পেপার ইত্যাদি ভরানো হয় না, লৌকিক স্কুলে যখন পরীক্ষা হয় তো পেপার্স বিলেতে থেকে আসে, তৎকালীন সময়ে আসত। যারা বিলেতে পড়ে তাদের তো সেখানে রেজাল্ট বের হবে, ওদের মধ্যেও কেউ বড় এডুকেশন অথরিটি হবে যারা সেই পেপার পরীক্ষা নিরীক্ষা করে। তোমাদের পেপার সে নিরীক্ষণ কে করবে, তোমরা নিজেরাই করবে। যেরকম চাইবে নিজেকে সেরকম তৈরি করো, যে পদ প্রাপ্ত করতে চাও পুরুষার্থের দ্বারা বাবার থেকে প্রাপ্ত করো। প্রদর্শনী ইত্যাদিতে জিজ্ঞাসা করে না যে কি তৈরি হবে, দেবতা হবে, ব্যারিস্টার হবে, কি হবে। বাবাকে যত স্মরণ করবে, সার্ভিস করবে, ততই ফল প্রাপ্ত হবে। যারা ভালোভাবে বাবাকে স্মরণ করে তারা মনে করে আমাদের সার্ভিসও করতে হবে, প্রজা তৈরি করতে হবে, এই রাজধানী স্থাপন হচ্ছে, তাই সেখানে সব কিছু দরকার। সেখানে উপদ্রেষ্টা থাকে না, উপদ্রেষ্টার দরকার তাদের হয় যাদের বুদ্ধি কম হয়। তোমাদের ওখানে নির্দেশের দরকার থাকে না, বাবার কাছে নির্দেশ নিতে আসে, স্থূল ব্যাপারে নির্দেশ নেয়। টাকা পয়সা কী কী করবে
ব্যবসা বা আজকর্ম কিভাবে কি করবে। বাবা বলেন, এই দুনিয়ার পার্থিব কথা বাবার কাছে এনো না। হ্যাঁ, কোথাও যাতে কেউ মুশড়ে না পড়ে তাই কিছু না কিছু সহায়ক হয়ে বলে দেন, তোমরা তো এটা কাজ নয়। তো বাবা বলছে, তো বাবা বলে কি, এটা তো আমার কাজ নয়, আমার তো হলো ঈশ্বরীয় ধান্দা তোমাদের রাস্তা বলে দেওয়ার। তোমরা বিশ্বের মালিক হবে কি করে, তোমাদের শ্রীমত প্রাপ্ত হয়েছে, তাছাড়া সব হলো আসুরিক মত। সত্যযুগে বলা হবে শ্রীমত, কলিযুগে আসুরিক মত, সেটা হলো সুখধাম। সেখানে এরকমও বলবে না, সন্তুষ্ট তো, খুশিতে আছো তো, শরীর ঠিক আছে, এইসব শব্দ সেখানে থাকে না। এইসব এখানে জিজ্ঞাসা করা হয়, কোনো কষ্ট নেই তো, খুশি তো, সন্তুষ্ট তো, এতেও অনেক কথা এসে যায়। সেখানে দুঃখ থাকেই না যে জিজ্ঞাসা করা হবে, এটা হলো দুঃখের দুনিয়া। বাস্তবে তোমাদের কেউ জিজ্ঞাসা করতে পারে না, যদিও মায়া নিচে নামিয়ে দিতে থাকে, তবুও তো আমরা বাবাকে পেয়েছি যে তোমরা বলবে কি, তোমরা খুশিতে আছো কি না, ভালো আছি কি না জিজ্ঞাসা করো। আমরা হলাম ঈশ্বরের সন্তান, আমাদের কি এত খুশি প্রশ্নতার কথা জিজ্ঞাসা করো। একটাই বাসনা ছিল ব্রহ্মের ঊর্ধ্বে যিনি থাকেন সে বাবাকে পাওয়ার, তাকে পেয়ে গেছি, আবার ঈশ্বরের চিন্তা। এটা সব সময় স্মরণ করা উচিত, আমি কার বাচ্চা। বুদ্ধিতে এই জ্ঞানও আছে যে যখন আমরা পবিত্র হয়ে যাব তখন আবার লড়াই শুরু হয়ে যাবে, তাই যখনই কেউ তোমাদের জিজ্ঞাসা করবে তোমরা সন্তুষ্ট খুশি আছো, তখন বলো আমরা তো সব সময় সন্তুষ্ট প্রসন্ন, অশুভ যদি হয় তবুও বাবার স্মরণে থাকি। তোমরা স্বর্গের চেয়েও বেশিখানে সন্তুষ্ট প্রসন্ন থাকো, তাহলে স্বর্গের থেকেও আমরা এখন বেশি খুশি প্রসন্নতে থাকি, কেন কি আমরা ভগবানকে পেয়েছি। স্বর্গের বাদশাহী প্রদানকারী বাবাকে যখন পাওয়া হয়ে গেছে, যিনি আমাদের এতটা যোগ্য তৈরি করছেন, তবে আমাদের আর চিন্তা কিসের থাকে, ঈশ্বরের বাচ্চাদের কি আর চিন্তা। সেখানে দেবতাদেরও পরোয়া নেই, দেবতাদের ওপর তো আছেন ঈশ্বর, তো ঈশ্বরের বাচ্চাদেরকে কি আর উদ্বেগ হতে পারে। বাবা আমাদের পরাণ, বাবা হলেন আমাদের টিচার সদ্গুরু, বাবা আমাদের মাথায় মুকুট রাখছেন, আমরা মুকুটধারী হয়ে উঠছি। বাচ্চারা, তোমরা জানো যে আমাদের কিভাবে বিশ্বের তাজ প্রাপ্ত হয়, বাবা মুকুট নিজে রাখেন না, তোমরা এটাও জানো। সত্যযুগে বাবা নিজের মুকুট তার বাচ্চাদের উপর রাখেন, যাকে ইংরেজিতে বলে ক্রাউন প্রিন্স। এখানে যতক্ষণ বাবার মুকুট বাচ্চাদের প্রাপ্ত হয় ততক্ষণ বাচ্চাদের মনে উৎকণ্ঠা থাকে, পিতার মৃত্যু হলে তবে মুকুট মাথায় বসবে, ততক্ষণ প্রত্যাশা থাকে, প্রিন্স থাকে, মহারাজা কবে হব। সেখানে তো এরকম কথাই হয় না, নিজের সময় মতো রীতি অনুযায়ী বাবা বাচ্চাদের মুকুট দিয়ে আবার সরে যান। সেখানে বানপ্রস্থির কথাই ওঠে না, বাচ্চাদের মহল ইত্যাদি তৈরি করে দেয়, সব আশা পূর্ণ হয়ে যায়। তোমরা বুঝতে পারো সত্যযুগে হলো সুখ আর সুখ। প্র্যাকটিক্যালে সুখ তখনই প্রাপ্ত করবে যখন সেখানে যাবে, সেটা তো তোমরাই জানো। স্বর্গে কী হবে, এক শরীর ত্যাগ করে তারপর কোথায় যাবে, বাবা এখন তোমাদের প্র্যাকটিক্যাল পড়াচ্ছেন। তোমরা জানো যে আমরা সত্যি সত্যি স্বর্গে যাব, তারা তো বলে দেয় আমরা স্বর্গে যাই, জানেও না স্বর্গ কাকে বলে, জন্ম জন্মান্তরে অজ্ঞানতার কথা শুনে এসেছি, এখন বাবা তোমাদের সত্যি কথা শোনাচ্ছেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণে স্নেহ সুমন,
আর সুপ্রভাত। আত্মাদের পিতা ওনার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা সকল আত্মারূপী বাচ্চারা জানাই বাপ দাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক নম্বরে বাবা বলেছে, সর্বদা সন্তুষ্ট আর খুশি থাকার জন্য বাবার স্মরণে থাকতে হবে। অধ্যয়নের দ্বারা নিজের উপর রাজত্বের মুকুট রাখতে হবে। তো বাবা বলছেন কি যে সবসময় আমাদেরকে থাকতে হবে সন্তুষ্ট আর খুশিতে থাকতে হবে, তার জন্য বাবাকে স্মরণ করতে হবে। দুই নম্বর, শ্রীমতের আধারে ভারতকে স্বর্গ করে তোলার সেবা করতে হবে। সর্বদা শ্রীমতির রেকর্ড সম্মান রাখতে হবে। আজকের বরদান, কানেকশন আর রিলেশন দ্বারা মনের শক্তির প্রত্যক্ষ প্রমাণ দেখতে পাওয়া সূক্ষ্ম সেবাধারী ভব। তো বাবা যে কানেকশন আর রিলেশন দ্বারা মনের শক্তিকে এ করতে প্রত্যক্ষ প্রমাণ দেখতে পাই হলো সূক্ষ্ম সেবাদারী। স্পষ্টীকরণ, যেমন বাণীর শক্তি বা কর্মের শক্তির প্রত্যক্ষ প্রমাণ দেখতে পাওয়া যায়, সেরকম সব থেকে পাওয়ারফুল সাইলেন্স শক্তির প্রত্যক্ষ প্রমাণ দেখার জন্য বাপ দাদার সাথে নিরন্তর ক্লিয়ার কানেকশন আর রিলেশন থাকতে হবে। একেই বলা হয় যোগ বল। এইরকম যোগ বল সম্পন্ন আত্মারা স্থূলভাবে দূরে থাকা আত্মাদেরকে সম্মুখের অনুভব করাতে পারে, আত্মাদের আহ্বান করে তাদের পরিবর্তন করতে পারে। এটাই হলো সূক্ষ্ম সেবা। এর জন্য একাগ্রতার শক্তিকে বৃদ্ধি করো। তো আমাদের বাবা বলছে, এখন একাগ্রতার শক্তিকে আমাদের কী করতে হবে, বৃদ্ধি করতে হবে, তবে আমরা বাবা যে শক্তি আমরা তাড়াতাড়ি সেটাকে অনুভব করতে পারব। আজকে স্লোগান, নিজের সমস্ত ধন ভাণ্ডারকে সফলকারী হলো মহাদানী আত্মা। যে নিজের সমস্ত ধন ভাণ্ডারকে বাবার সেবায় সফল করে সে হলো মহাদানী আত্মা। ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই মিষ্টি মুরলির জন্য। তো আমাদের সবসময় কী মনে রাখতে হবে, যে আমরা ভগবানকে পেয়ে গেছি, সেই খুশিতে আমাদের থাকতে হবে।